Hello everyone, welcome to our new vlog. রাত্রে কি খাবো ভাবছিলাম, তো কিছু খাবার বানাতেও আমার একদমই ইচ্ছা করছিল না। এবং সত্যি কথা বলতে আমি নট এ কিচেন কাইন্ড অফ পারসন। এবার অনেকেই হতে আছে এরকম যে কিচেনে থাকতে বেশিক্ষণ ভালোবাসে এবং রান্না করতে ভালোবাসে। আমি জানি না কেন আমার খুব একটা ভালো লাগে না রান্না করতে, এবং ইট ইজ নট মাই হবি, অ্যান্ড আমি এটাকে হবিও বলবো না, এবং আমার পছন্দই হয় না। আমার খুব মনোটোনাস বোরিং টাইপ অফ লাগে। এখন করতে হয় বাধ্যতামূলক, তাই করতে হচ্ছে সিঙ্গেল হ্যান্ডেড। বাট অমিতাভ হেল্প করে মাঝে মাঝে, বাট অলওয়েজ আমার কিচেনে থাকা এবং ভালো লাগে না। তো রাত্রে কি খাবো সেটা ভাবতে ভাবতে হঠাৎ ভাবলাম কেননা স্যান্ডউইচ করা যাক। তো চলো দেখে নাও আমি কি করে বানাচ্ছি। এটা হচ্ছে স্ম্যাশড পটেটোটা, বয়েলড পটেটোকে আমি স্ম্যাশ করে কড়াইতে আমি তেল দিয়েছি, দিয়ে একটু জিরা ফোড়ন দিয়ে আমি স্ম্যাশড পটেটো গুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে এবং তার মধ্যে নুন, হলুদ, ধনে পাউডার, জিরা পাউডার, দেন কিছু কাঁচা লঙ্কা, ধনে পাতা একটু বেশি করে, এবং জিঞ্জার গ্রাইন্ড করে আমি এটাতে মিশিয়ে দিয়েছি। ভালো করে এটা কুক করে এরকম একটু দেখতে হয়েছে। এটা স্মেলটা কিন্তু খুব ভালো হয়েছে, দেখতে একটু অদ্ভুত লাগলেও বাট আমার মনে হয় টেস্ট ভালোই হবে। অ্যান্ড এখানে আমি টমেটো অ্যান্ড কিউকাম্বার চপ করে নিয়েছি। এখানে চিজ আছে, আমুল বাটার আছে, এই আমার ব্রেড রেডি এখানে, অ্যান্ড একটু টমেটো সস। তো সব সরঞ্জাম আছে। যদি কেউ এগ দিয়ে খেতে, তো দ্যাট ইজ অলসো ওয়ান কাইন্ড অফ অপশন। তো আমি ভাবলাম একটু পটেটো দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। চলো বানিয়ে ফেলা যাক। আমি অলরেডি রেডি করে নিয়েছি, জাস্ট একটু বাটার দিয়ে টোস্ট করবো চেপে চেপে, সো দ্যাট খেতেও ভালো লাগবে, অ্যান্ড ব্রেডের মানে কাঁচা ভাবটা থাকবে না, তাতে পেটে কোনো রকমের কোনো প্রবলেম হবে না। Hello everyone. Please don't take my words in a wrong way. Actually, হতেই পারে সবার হয়তো সমান চয়েস হয় না, এবং সবার সমান জিনিস ভালো লাগে না। তো আমার বেসিক্যালি কিচেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা এবং এই জিনিসগুলো খুব একটা পছন্দ হয় না। তো আপনারা যে কেউ বলতেই পারবেন যে রান্না করতে ভালো লাগে না বাট খেতে ভালো লাগে। নাও এটা আমি কি করে ডিফাইন করি যে সবার চয়েস সমান হয় না, তার মানে আমার রান্না করতে ভালো লাগে না তাই বলে কি আমি না খেয়ে থাকবো? এটা তো পসিবল না, না? তো আমার মনে হয় যে কিচেন কিচেন খাওয়া দাওয়াটা একটা বেসিক নিড। এটা এমন না যে খালি মেয়েরাই ইজ ডেজিগনেটেড ফর কুকিং, নট লাইক দ্যাট। তাহলে এত বড় বড় শেফ হতো না। অনেক মেল শেফ আছে যারা অনেক রেনাউন্ড শেফ, তো তারা ডেফিনেটলি শেফ হয়ে উঠতেই পারতো না যদি কিচেন অ্যাক্টিভিটি, কুকিং ইজ আ ফিমেল ডেজিগনেটেড ওয়ার্ক হয়ে থাকতো। এটা এটা আমার পয়েন্ট অফ ভিউ, হতেই পারে আমি ভুল, এবং আমার মনে হয় এটা নিয়ে একটা কোনো ক্রিটিক না করাই ভালো। এটা জাস্ট পার্সন টু পার্সন ভ্যারি করে, থট যেরকম ভ্যারি করে, লাইক অল ফিঙ্গার্স আর নট সেম, সো থটস আর নট সেম ফর এভরিওয়ান। এখানে টমেটো কেচাপটা ব্রেডের উপরে এরকম করে স্প্রেড করে নিয়েছি, এবং এরপরে আমি পটেটোস যেটা আমি বানিয়েছি ওটা আমি দিয়ে দেবো। পটেটোটা এরকম করে দিয়ে দেওয়ার পর আমি এটার উপর টমেটো অ্যান্ড কিউকাম্বার পিসেস দেবো। টমেটো অ্যান্ড কিউকাম্বার পিসেস দেওয়ার পর আমি এখানে 1 ফুল স্লাইস অফ চিজ দিয়ে দেব, দিয়ে দিয়েছি। এবং এটা দিয়ে আমি এরকম করে, যেহেতু আমার কাছে স্যান্ডউইচ
টোস্ট যেটা স্যান্ডউইচ মেকার যেটা সেটা নেই, তো আমি এরকমই তাওয়াতে এদিক ওদিক করে দেবো একটু বাটার দিয়ে ফ্রাই করে, খুব ভালোই লাগবে খেতে। এখানে একটা কথা আমার বলার আছে, যদি কেউ কোলেস্টেরল পেশেন্ট হয় সেক্ষেত্রে চিজ বা বাটার না দিয়ে যদি ঘি, যেটা একদম দেশি ঘি, সেটা দিয়ে যদি করে খায়, আই থিঙ্ক দ্যাট উইল বি বেস্ট, বিকজ ঘি ইজ good for health rather than cheese and butter for cholesterol patients. It's completely done now. Let's toast it with butter and it's ready to eat. তোমরা জানিও কেমন লাগলো আমার স্যান্ডউইচটা, আর প্লিজ ইগনোর মাই লুক, ভালো লাগছে না, সো সব মিলিয়ে এরকমই লাগছে দেখতে, প্লিজ ইগনোর মাই লুক। Thank you for watching. Please subscribe my channel.